হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। এখানে দেখেন লেবু রস নিয়েছি। এইভাবে কুড়িয়ে লেবুটার রস নিতে হবে। তারপর এই যে দেখেন কত সুন্দর ফিনিশ হয়ে গেছে। তারপর এখানে 2 টেবিল স্পুন লেবুর রস, তারপর 2 টেবিল স্পুন এক্সট্রা ভার্জিন কোল্ড প্রেস অলিভ অয়েল, তারপরে আমি নিচ্ছি এখানে হানিও নিচ্ছি 1 টেবিল স্পুন। আমি এখানে টিস্পুন ইউজ করতেছি, তা আপনাদেরকে বলতেছি টেবিল স্পুন নিয়ে আপনারা দিতে পারেন। তারপরে সবগুলোকে একসাথে মিক্সড করে আপনারা এটাকে খেতে পারেন যখন আপনাদের ঠান্ডা লাগবে, কাশি আসবে, অনেকের করোনা, অনেকের অ্যাজমা, তো সব কাজে এই মেডিসিনটা অনেক কাজে আসবে। এই মেডিসিনটা আমরা আমাদের বাসায় খাই যখন ঠান্ডা লাগে। আমি আমার বাচ্চাদেরকেও খাওয়াই, তারপর আমরাও খাই। তো আশা করি আপনাদের উপকার আসবে আজকের এই ইনগ্রিডিয়েন্টসগুলো। তারপর দেখেন আরেকটা ইনগ্রিডিয়েন্টস নিয়ে আসলাম, হোমমেড মেডিসিন, হার্বাল মেডিসিন। এই যে দেখেন এখানে আমি 1 কেজি পানি দিয়েছি গোয়ামরি, তারপর দিয়ে দিচ্ছি লবঙ্গ, তারপর কালি জিরা, তারপরে আস্ত জিরা তারপরে আদা কুচি, সবগুলা 1 টিস্পুন করে নিয়েছি। এখানে দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি, স্টার। এইগুলাকে আপনি হালকা স্টিমে, মানে একদম ল না, মিডিয়ামও না, লচ্ছে একটু বেশি হিটে, তারপর এটাকে কুক করতে হবে। এটাকে কুক করে যে দেখেন আমি একদম হালকা, এটাকে চুলার পাওয়ার বাড়িয়ে দিয়ে স্টিম করা যাবে না, তাহলে এটার যে গুণ আছে সেটা চলে যাবে। এটাকে আমি স্টিম করে নিচ্ছি। তারপর আপনারা যারা ঠান্ডা ভুগতেছেন, মানে যারা এটা মেক করবেন, তারা এটার যে হালকা স্টিমটা আসতেছে সেটা পাতিলার উপরে আপনার ফেসটা দিয়ে স্টিমটা নিলে অনেক ভালো হবে, মানে অনেক তাড়াতাড়ি ব্লক নষ্ট ছুটে যায়। তারপরে এখানে দেখেন দিয়ে দিচ্ছি একটা চা পাতি, একটা দিয়েছি আমি 1 কেজি পানির মধ্যে। তারপর হালকা চা পাতিটা নাড়াচাড়া করে তারপর আমি চা পাতিটা ফেলে দিব। বেশিক্ষণ চা পাতিটা রাখবো না, 1 মিনিটের মধ্যে চা পাতিটা নাড়াচাড়া করে তারপর আমি এটাকে ফেলে দিব উঠাইয়া। আপনারা যদি এটা লাইক করেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আমার ভিডিওতে, আর অবশ্যই আপনারা বাসায় এটা ট্রাই করবেন। এই যে দেখেন আমি এই ইনগ্রিডিয়েন্টসগুলো একটা চাটনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, এটা খেতে অনেক টেস্টি। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি, কারণ এখানে হানি দেওয়া যাবে না, কারণ কি এখানে অনেক গরম ওয়াটারে, গরম টিতে হানি দিলে অনেক সমস্যা, হানিটা নাকি অ্যাসিড হয়ে যায়। তো ডক্টর জাহাঙ্গীর এবং ডক্টর মুজিবুর রহমান, জার্মানের, আপনারা সবাই চিনেন, উনি বলেছে, তাই আমি বলেছি। মানে হানি গরম পানির মধ্যে দিলে নাকি হানিটা অ্যাসিড হয়ে যায়, তাই আমি হানি ইউজ করি নাই, এইখানে দিয়েছি আমি। তারপর আরেকটা ইনগ্রিডিয়েন্টস নিয়ে আসলাম, এই যে দেখেন পাইনাপেল। তো এখানে কাঁচামরিচ অ্যান্ড ধনিয়া পাতা কুচি নিয়েছি। তারপর পাইনাপেলগুলা কিউব করে কেটে নিয়েছি। সেইগুলাকে ফার্স্ট আমি এখানে দিয়ে দিচ্ছি লিটল বিট ব্ল্যাক পেপার অ্যান্ড হিমালয় পিঙ্ক সল্ট দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা যদি খান অনেক তাড়াতাড়ি, মানে ঠান্ডা কাশি জ্বর থেকে মুক্ত পাইতে পারবেন,
অনেক ভালো আর খেতেও অনেক টেস্টি। এটা আমি আমার বাসায় ঠান্ডা কাশি জ্বর ছাড়াও আমরা খাই। তো আশা করি আজকে আপনাদের এই ইনগ্রিডিয়েন্টসগুলো কাজে লাগবে। কারোর যদি একটু উপকার আসে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন।